একটা সমস্যায় আপনারা সবসময় পড়েন, সেটা হচ্ছে ইমুর রিংটোনটা যখন বাজে, পাশাপাশি যদি আপনার সাথে ইমু থাকে, আপনি কিন্তু মনে করেন মনে হয় আমার রিংটোনটাই বাজলো, অর্থাৎ আমার ইমুটাই বেজে উঠলো। সেক্ষেত্রে কিন্তু অনেক সমস্যা। আপনি যদি চান যে ইমুতে আপনার ইচ্ছা মতো যে কোনো রিংটোন ব্যবহার করবেন, তাহলে কিন্তু করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিব কীভাবে আপনার পছন্দের যে কোনো অডিও, সাউন্ড এবং রেকর্ডিং অডিও পর্যন্ত আপনি ইমুতে ব্যবহার করবেন একটা রিংটোন হিসেবে। তো বন্ধুরা, এই কাজটি করার জন্য অবশ্যই আপনাদের ইমুতে একটা অ্যাকাউন্ট থাকতে হবে, আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো আমি ইমুতে প্রবেশ করছি। ইমুতে প্রবেশ করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, অর্থাৎ ইমুতে আপনার ফ্রেন্ড সহ এরকম দেখাবে। রিংটোন পরিবর্তনের জন্য আপনার প্রথমে প্রোফাইলটা ওপেন করতে হবে। প্রোফাইলটা ওপেন করার জন্য আপনি দুইভাবে করতে পারেন। ডাইরেক্ট যদি আপনার এখানে আপনার প্রোফাইলের উপরে টাচ করেন, তাহলে কিন্তু এরকম একটা আপনার প্রোফাইল ওপেন হবে। অথবা আমি ব্যাকে গিয়ে দেখাচ্ছি, আপনি যদি লেফট সাইডে এরকম যে প্লাস চিহ্ন আছে এখানে একটা, আপনি যদি এই প্লাস চিহ্নে টাচ করেন, তাহলে কিন্তু একটা অপশন আসবে এখানে, মোর অপশন। আপনি এই মোর অপশনে যখন টাচ করবেন, তখন কিন্তু এরকম আপনার সেম একটা প্রোফাইল ওপেন হবে, অর্থাৎ আপনার ইমুর প্রোফাইল ওপেন হবে। আপনি রিংটোন চেঞ্জ করার জন্য চলে যাবেন এখান থেকে এই যে সেটিং অপশনে। সেটিং অপশনে গিয়ে আপনি চলে যাবেন এখানে নোটিফিকেশন অপশনে। আপনি যখন এই নোটিফিকেশন অপশনে চলে যাবেন, তখন এরকম একটা অপশন ওপেন হবে। এখান থেকে দেখেন লেখা আছে একটা অপশন, কল অপশন। আপনি এই কল অপশনে টাচ করবেন। কল অপশনে টাচ করার পরে এখানে দেখেন একটা অপশন আসছে রিংটোন হিসেবে, আপনার যে কোনো রিংটোন এখান থেকে আপনি ব্যবহার করবেন। তো আমি রিংটোনে টাচ করলাম। রিংটোনে টাচ করার পরে এখানে দুইটা অপশন আসছে, একটা হচ্ছে SEC সাউন্ড স্পিকার। এটা আপনার সেটের একটা ডিফল্ট একটা অ্যাপস, আপনার সেটে যে কোনো সেটে, অ্যান্ড্রয়েড সেটে এটা থাকে। আর একটা হচ্ছে এখানে DGE, এটা একটা অ্যাপস। আপনি এই অ্যাপসটা ডাউনলোড করতে পারেন, অথবা আপনার সেটের এইটা ব্যবহার করতে পারেন। আমি সাজেস্ট করবো সেটের এটা আপনি ব্যবহার করলে ভালো, আপনারা ফ্রিতে যে কোনো রিংটোন ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যদি এই সাউন্ড স্পিকারে টাচ করেন, দেখেন এখানে আমার অসংখ্য রিংটোন চালু হচ্ছে। এখন আপনাদের অনেকেরই একটা সমস্যায় পড়েন, সেটা হচ্ছে আপনারা বলেন যে ভাই, আমার শুধুমাত্র সেটের যে সমস্ত রিংটোন আছে সেগুলো শো করে, অর্থাৎ এই যে এখানে সেটের কিছু রিংটোন আছে এগুলো আপনাদের শো করে, বাদ বাকি রিংটোন অর্থাৎ অডিও যে মোবাইলে সেভ করা আছে বা সেটে সেভ করা আছে, মেমোরিতে আছে, সেগুলো শো করে না। তো বন্ধুরা, আপনাদের সেটে এই সমস্ত যদি শো না করে, আমি এখন দেখে দেবো কীভাবে আপনারা যে কোনো রিংটোন আপনার সেটের থেকে এখানে রিংটোন হিসাবে নিয়ে আসবেন। এখন দেখেন আমি যে সমস্ত রিংটোনগুলো এখানে অ্যাড করেছি, এই যে দেখেন এখানে রিংটোনের পাশে একটা লাল এরকম লাইন আসছে, প্রত্যেকটার মধ্যে এরকম লাইন আসছে। তার মানে হচ্ছে অডিও বা ভিডিও বা রেকর্ডিং যে কোনো সাউন্ড আমি এখানে অ্যাড করেছি, এখান থেকে অ্যাডকৃত সাউন্ডের রাইট সাইডে একটা করে লাল লাইন জমা হয়েছে। তো বন্ধুরা, আপনার মোবাইলে বা মেমোরিতে যে সমস্ত অডিও আছে, প্রত্যেকটা অডিও আপনি ইমোর রিংটোনের এখানে সেট করতে পারবেন। সেটা কিভাবে করবেন? সেটা করার জন্য আপনারা চলে যাবেন এখান থেকে ব্যাকে গিয়ে আপনার মোবাইলের সেটিং অপশনে চলে যাবেন। তো আপনার মোবাইলের যে সেটিং অপশন, এর প্রত্যেকটা মোবাইলের সেটিং অপশনটা থাকে। এখান থেকে সেটিং অপশনে গিয়ে আপনি চলে যাবেন, এখানে দেখেন সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন নামে একটা অপশন আছে এখানে। আপনি সাউন্ড অ্যান্ড ভাইব্রেশনে চলে যাবেন। এখানে গিয়ে আপনারা দেখেন এখানে লেখা আছে রিংটোন বলে একটা অপশন, আপনারা এই রিংটোনে চলে যাবেন। যখন রিংটোনে চলে যাবেন, তখন এখানে আবার ওপেন হবে SEC সাউন্ড স্পিকার। আপনি এখানে টাচ করবেন। এখানে টাচ করার পরে দেখেন আমি কী সাউন্ড এখানে অ্যাড করেছি সবগুলো শো করছে। এখন আপনার সেটে মনে করেন একটা প্রিয় সাউন্ড বা প্রিয় গান অথবা প্রিয় অডিও আছে, অথবা আপনি রেকর্ডিং করে রেখেছেন, আপনি সেইটা এই রিংটোনে সেট করবেন। এটা সেট করার জন্য আপনি দেখেন এই যে রাইট সাইডে একটা প্লাস অপশন আছে, আপনি এই প্লাস অপশনে টাচ করবেন। প্লাস অপশনে যখন টাচ করবেন, তখন আপনার মেমোরিতে যে সমস্ত সাউন্ড আছে সেই সাউন্ডগুলা শো করবে, অর্থাৎ মেমোরি কার্ডে, মোবাইলে, সেটে যেখানে যত অডিও থাকুক না কেন এখানে শো করবে। আপনি যে সাউন্ডটা দরকার, মানে এখান থেকে সেই সাউন্ডটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার সময় যেমন আপনি এখানে, আমি এই সাউন্ডটা সিলেক্ট করবো এখন, দেখেন এই যে এই সাউন্ডটা। তো এখান থেকে আপনারা এই যে লেফট সাইডে যে একটা বৃত্ত আছে, এই বৃত্তর মধ্যে টাচ করবেন। এখানে যখন বৃত্তটা টাচ করবেন, তখন দেখেন এখানে ব্লু কালার হয়ে গেল। এই সাউন্ডটা কিন্তু একটা প্লে হচ্ছে, আপনি কিন্তু শুনতে পাচ্ছেন না, কারণ আমি এটা স্ক্রিন রেকর্ডিং করছি। এখানে যখন আপনি সিলেক্ট হয়ে যাবে, তখন আপনারা রাইট সাইডে এই যে উপরে দেখেন ডান লেখা আছে, এই ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার সাথে সাথে এই বাঁশিটা কিন্তু আপনাদের রিংটোনে সেট হয়ে গেছে। দেখেন রিংটোনে কিন্তু চলে এসেছে আপনার। এটা কিন্তু আমার আগের
বাংলাদেশি ফ্লুট ছিল। এখন আমি দ্বিতীয়বার অ্যাড করলাম বিধায় আবার এটা চলে আসছে। তার মানে আপনার মোবাইল থেকে যে কোনো অডিও, ঝং, সাউন্ড অথবা আপনার রেকর্ডিং করা অডিও আপনি এই প্লাস চিহ্নে টাচ করে তারপরে এই রিংটোনে অ্যাড করবেন। যখন আপনি রিংটোনে অ্যাড করে নেবেন তার মানে আপনার কাজ শেষ। আপনি এখান থেকে ব্যাকে চলে যাবেন। ব্যাকে গিয়ে আপনি যে ইমুতে চলে গিয়েছিলেন, ইমুতে রিংটোন চেঞ্জ করেছিলেন, আপনি সেই রিংটোনের মধ্যে চলে যান। এখন আপনি আবার এসইসি সাউন্ড পিকারে এখানে টাচ করেন। টাচ করার পরে দেখবেন আপনার যে রিংটোনটা আপনি অ্যাড করছেন এখানে আপনার সেই রিংটোনটা কিন্তু চলে আসছে। আপনি দেখেন এখানে যে রিংটোনটা আপনি সিলেক্ট করছেন, দেখেন সেই রিংটোনটা এখানে আপনি খুঁজে পাবেন। এই দেখেন আমার রিংটোনটা কিন্তু এখানেও চলে এসেছে, দুইটা রিংটোন। তো বন্ধুরা, আপনারা এইভাবে সেটিং অপশনে গিয়ে রিংটোন লাগিয়ে আপনার প্রিয় রিংটোন, প্রিয় গান বা প্রিয় একটা সুর আপনি আপনার ইমুতে সেট করে নিতে পারেন। আর ইমুতে যে একটা ঝামেলা, রিংটোন বাজলেই মনে হয় যে আমার রিংটোন, সেই ঝামেলা থেকে মুক্ত হতে পারেন। তো বন্ধুরা, আমার বিশ্বাস আপনারা প্রত্যেকেই এই ভিডিওর মাধ্যমে ইমুতে এখন রিংটোন সেটিং করতে পারবেন, যে কোনো রিংটোন। তো আরও যদি আরও কোনো সমস্যা হয় আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।